हाय हेलो स्टूडेंट्स, वेलकम टू परफेक्शन यूट्यूब चैनल। तो प्रीवियस क्लासे हमरा त्रिकोणमिति सेकेंड चैप्टर शेष कर, तो आज हमरा शुरू करब त्रिकोणमिति थर्ड चैप्टर। तो चलो शुरू करा जाक। त्रिकोणमिति थर्ड चैप्टर हमारे जोगफल और गुणफल रूपान्तर, जोगफल और गुणफल रूपान्तर। फर्मूला आज टोटाल आठटा फर्मूला आज फर्मूलागुलो क्यों आसा हमें एम बोलना मैं बो देखने बुझते अत कहे लगे ना। ठीक है, क्यों फर्मूलागुल आसने एक तुम्हारा बोटा देखे ने जस्ट फर्मूलागुलो दीची एखे की फर्मूला। एक नम्बर हमारे साइन सी प्लस साइन डी, साइन सी प्लस साइन डी एट इक्वल टू टू साइन सी प्लस डी बाय टू इनटू कॉस सी माइनस डी बाय टू। इटा टू आमादे साइन सी माइनस साइन डी एटा इक्वल टू साइन सी माइनस साइन डी होले आगे कॉस होबे टू कॉस सी प्लस डी बाय टू इनटू साइन सी माइनस डी बाय टू। नेक्स्ट आमादे कॉस सी प्लस कॉस डी दो कस टू कस सी प्लस डी बाय टू इनटू कस सी माइनस डी बाय टू। नेक्स्ट फोर हमें कस सी माइनस कस डी एटे दुबई साइन है मैं टू साइन सी प्लस डी बाय टू इनटू साइन डी माइनस सी बाय टू मैं डी माइनस सी बाय टू एट टू व्यतिक्रम आता मैं रखिए। नेक्स्ट हमें फाइव टू साइन ए कॉस बी एट इक्वल टू हमें साइन ए प्लस बी प्लस साइन ए माइनस बी। सिक्स हमें टू कॉस ए साइन बी टू कॉस ए साइन बी इक्वल टू हमें साइन ए प्लस बी माइनस साइन ए माइनस बी। नेक्स्ट हमारे सेवेन टू कॉस ए कॉस बी इक्वल टू कॉस ए प्लस बी प्लस कॉस ए माइनस बी। नेक्स्ट एट हमारे टू साइन ए साइन बी एटा इक्वल टू कॉस ए माइनस बी माइनस कॉस ए प्लस बी एट एक व्यतिक्रम एट फर्मुला। ठीक है, हमारे फर्मुलाटा और फर्मुलाटा एक व्यतिक्रम आज एक भलोक मन रखी टू साइन ए साइन मान आगे कॉस ए माइनस बी माइनस एट कॉस ए प्लस बी एट और ये कॉस सी माइनस कॉस डी मान टू साइन सी प्लस डी बाय टू इंटू साइन डी माइनस सी बाय टू। एटा ये हमारे चैप्टर आठटा फर्मुला फर्मुला दिए तुम्हारे सब हो जाए। ठीक है, एक्सरसाइज करसरसाइज हमें बहु विकल्प
1 2 3 4 जस्ट फार्मूला रूल नंबर देखे নেবে আমরা 5 থেকে স্টার্ট করছি বহু বিকল্প 5 আমাদের আছে 2 sin 40 degrees into sin 10 degree এটা ইকুয়াল টু কত হবে 2 sin 40 degree into sin 10 degree এটা ইকুয়াল টু আমাদের দেখো 2 sin a sin b 2 sin a sin b কি ফর্মুলা cos a minus b minus cos a plus b তাহলে এটা আমাদের কি হবে cos a minus b করলে এটা হবে 40 degree minus 30 degree এই কি সরি 40 ডিগ্রি মাইনাস 10 ডিগ্রি এটা হবে এটা a মানে 40 b মানে 10 ঠিক আছে তাহলে cos a minus b minus cos a plus b করলে 40 plus 10 equal to এটা বিয়োগ করলে cos 30 minus এটা cos 50 এটা তাহলে অপশন আমাদের কি আছে অপশন এটা বি এটা হবে cos 5 এর বি এখানে বি অপশনটা আমাদের কারেক্ট নেক্সট আমাদের 6 আমাদের আছে 2 sin 25 ডিগ্রি cos 15 ডিগ্রি 2 sin 25 ডিগ্রি ইনটু cos 15 ডিগ্রি এটার মান আমাদের কি হবে এখানে 2 sin a cos b 2 sin a cos b equal to sin a plus b plus sin a minus b তাহলে এটা sin a plus b মানে এটা sin 25 ডিগ্রি plus 15 ডিগ্রি আর plus sin a minus b করলে 25 ডিগ্রি minus 15 ডিগ্রি equal to এটা এটা sin 25 আর 15 40 ডিগ্রি আর এটা plus এটা sin আমাদের 10 ডিগ্রি তাহলে এখানে আমাদের কারেক্ট অপশন হলো এ এটা নেক্সট আমাদের আমরা 8 করব 8 আমাদের sin 5 থিটা বাই 2 ইনটু sin 3 থিটা বাই 2 এইটা আমাদের sin 5 theta by 2 into sin 3 theta by 2 এটার মান আমাদের কি হবে এটাকে আমরা 2 দিয়ে অ্যাডজাস্ট করছি এটা 1 by 2 into এটা 2 sin 5 theta by 2 into sin 3 theta by 2 equal to 1 by 2 এটা 2 sin a sin b মানে এটা cos a minus b minus cos a plus b মানে এটা হবে cos এখানে a মানে 5 theta by 2 আর b মানে 3 theta by 2 তাহলে এটা 5 theta by 2 minus 3 theta by 2 minus cos a plus b করলে 5 theta by 2 plus 3 theta by 2 equal to 1 by 2 এটা cos এটা দেখে এটা বিয়োগ করলে 2 theta by 2 মানে theta minus এটা cos এটা plus এটা করলে 8 theta by 2 মানে 4 theta তাহলে এখানে এটা ইকুয়াল টু গেল 1 বাই 2 cos থিটা মাইনাস cos 4 থিটা মানে এখানে কারেক্ট অপশন হলো আমাদের সি এরটা এখানে কারেক্ট অপশন আমাদের সি নেক্সট আমাদের 9 9 আমাদের রুট 3 সাইন 10 ডিগ্রি এটার মান নিচের কোণটির সঙ্গে সমান রুট 3 সাইন 10 ডিগ্রি এটাকে আমরা এইভাবে লিখতে পারি এটা 2 ইনটু রুট 3 বাই 2 ইনটু সাইন 10 ডিগ্রি এটা লিখতে পারি মানে ইকুয়াল টু এটা এটা 2 ইনটু এটাকে আমরা লিখছি সাইন 60 ডিগ্রি ইনটু এটা সাইন 10 ডিগ্রি এই আকারে লিখতে পারবো তাহলে এখানে 2 সাইন এ সাইন বি মানে এটা 2 সাইন এ সাইন বি মানে cos a - b - cos a + b
তাহলে cos a minus b করলে cos 60 ডিগ্রি minus 10 ডিগ্রি minus cos a plus b করলে 60 ডিগ্রি plus 10 ডিগ্রি ইকুয়াল টু এটা cos 50 ডিগ্রি আর minus cos 70 ডিগ্রি এটাই হলো। তাহলে এখানে আমাদের অপশন কারেক্ট হচ্ছে বি এরটা, বি এর অপশনটা কারেক্ট। এবার আমরা অতি সংক্ষিপ্ত করব, অতি সংক্ষিপ্ত আমাদের অতি সংক্ষিপ্ত এক আমাদের দেখাতে হবে সাইন থ্রি থিটা মাইনাস সাইন থিটা একের দাগে রোমান রূপের এক, এটা একের দাগে রোমান রূপের এক সাইন থ্রি থিটা মাইনাস সাইন থিটা বাই আমাদের কস থিটা মাইনাস কস থ্রি থিটা, কস থ্রি থিটা এটা ইকুয়াল টু আমাদের দেখাতে হবে কট কট টু থিটা দেখাতে হবে। তাহলে আমরা এখান থেকে স্টার্ট করছি, সাইন থ্রি থিটা মাইনাস সাইন থিটা বাই কস থিটা মাইনাস কস থ্রি থিটা এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি এখানে সাইন সি মাইনাস সাইন ডি, সাইন সি মাইনাস সাইন ডি মানে আমাদের কি ফর্মুলা, সাইন সি মাইনাস সাইন ডি ইকুয়াল টু কস সি প্লাস ডি বাই টু ইন্টু সাইন সি মাইনাস ডি বাই টু, তাহলে এটা আগে কস হবে টু কস সি প্লাস ডি বাই টু করলে থ্রি থিটা প্লাস থিটা বাই টু ইন্টু সাইন সি মাইনাস ডি বাই টু করলে থ্রি থিটা মাইনাস থিটা বাই টু বাই এটা কস সি মাইনাস কস ডি মানে এটা টু সাইন সি প্লাস ডি বাই টু ইন্টু সাইন ডি মাইনাস সি বাই টু মানে এটা টু সাইন সি প্লাস ডি বাই টু করলে এটা এটা প্লাস এটা মানে থিটা প্লাস থ্রি থিটা বাই টু ইন্টু সাইন ডি মাইনাস সি বাই টু মানে থ্রি থিটা মাইনাস থিটা বাই টু, থ্রি থিটা মাইনাস থিটা বাই টু ইকুয়াল টু এটা টু টু কেটে গেল কস থ্রি থিটা প্লাস থিটা মানে ফোর থিটা, ফোর থিটা বাই টু করলে টু থিটা ইন্টু এটা থ্রি থিটা মাইনাস থিটা করলে টু থিটা, টু থিটা বাই টু করলে সাইন থিটা, নেক্সট আমাদের থিটা প্লাস থ্রি থিটা মানে ফোর থিটা, ফোর থিটা বাই টু করলে টু থিটা এটা সাইন টু থিটা ইন্টু এটা থ্রি থিটা মাইনাস থিটা করলে টু থিটা, টু থিটা বাই টু করলে এটা থিটা, এখানে সাইন থিটা ক্যান্সেল কস টু থিটা বাই সাইন টু থিটা মানে কট টু থিটা, এটাই আমাদের দেখাতে হয়েছিল হয়ে গেল এটা। নেক্সট আমরা করব নেক্সট দুই এরটা তোমরা নিজেরা চেষ্টা করে হয়ে যাবে, প্রথমে সাইন সি ওপরটা সাইন সি মাইনাস সাইন ডি অ্যাপ্লাই করবে নিচেরটা কস সি প্লাস কস ডি অ্যাপ্লাই করবে হয়ে যাবে। নেক্সট আমরা তিন এরটা করব এক হিসাবের রোমান রূপের তিন, এটা আমাদের দেখাতে হবে সাইন থিটা প্লাস সাইন টু থিটা সাইন থিটা প্লাস সাইন টু থিটা প্লাস সাইন থ্রি থিটা বাই কস থিটা প্লাস কস টু থিটা প্লাস কস থ্রি থিটা, কস থিটা প্লাস কস টু থিটা প্লাস কস থ্রি থিটা এটা ইকুয়াল টু ট্যান টু থিটা, এটা দেখানো হবে। তোমরা এখান থেকে স্টার্ট করছি, এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি এটা ট্যান টু থিটা এটা দেখাতে হবে, তাহলে এটা ইকুয়াল টু আমরা সাইন থিটা যা আছে তাই রেখে দিলাম, এখানে সাইন সি প্লাস সাইন ডি অ্যাপ্লাই করবো, সাইন সি প্লাস সাইন ডি মানে কি টু সাইন সি প্লাস ডি বাই টু ইন্টু কস সি মাইনাস ডি বাই টু, এটা হবে টু সাইন সি মানে থ্রি থিটা আর ডি মানে টু থিটা, আমরা সবসময় বড়টাকে সি ধরবো ছোটোটাকে ডি ধরবো, তো এটা টু সাইন বাড়িটাকে আমরা এইভাবে সাজিয়ে নিচ্ছি সাজালে আমাদের সুবিধা হবে, এটাকে আমরা সাইন থিটা সাইন টু থিটাকে আমরা আগে লিখলাম প্লাস এখানে সাইন থ্রি থিটা লিখলাম তারপরে আর লাস্টে আমরা সাইন থিটা লিখলাম, এখানেও একই রকম কস টু থিটা আগে লিখলাম প্লাস কস থ্রি থিটা প্লাস কস থিটা ইকুয়াল টু সাইন টু থিটা প্লাস এখানে সাইন সি প্লাস সাইন ডি অ্যাপ্লাই করলে টু সাইন
सी प्लस डी बाई टू कर ले थ्री थीटा प्लस थीटा बाई टू इंटू कॉस सी माइनस डी बाई टू कर ले थ्री थीटा माइनस थीटा बाई टू डिवाइड बाय इटा कॉस टू थीटा प्लस कॉस सी प्लस कॉस डी अप्लाई कर ले टू कॉस कॉस सी प्लस कॉस डी टू कॉस सी प्लस डी बाई टू इंटू कॉस सी माइनस डी बाई टू मैं टू कॉस थ्री थीटा प्लस थीटा बाई टू इंटू कॉस थ्री थीटा माइनस थीटा बाई टू इक्वल टू इटा साइन टू थीटा प्लस एखाने टू साइन এটা থ্রি থিটা প্লাস থিটা মানে ফোর থিটা বাই টু করলে টু থিটা ইন্টু কস থ্রি থিটা মাইনাস থিটা করলে টু থিটা বাই টু করলে থিটা বাই এটা কস টু থিটা প্লাস এখানে টু কস থ্রি থিটা প্লাস থিটা বাই টু করলে টু থিটা ইন্টু এটা কস থিটা লোকর থেকে আমাদের সাইন টু থিটা গণন যাচ্ছে তাহলে এটা হলো আমাদের ওয়ান প্লাস টু কস থিটা নিচে দিকে কস টু থিটা গণন যাবে तो এটা 1 প্লাস 2 cos থিটা এটা হবে এটা এটা ক্যান্সেল তো এটা sin 2 থিটা বাই cos 2 থিটা মানে tan 2 থিটা এটা নেক্সট আমরা করব 4টা ভালো অঙ্ক ভালো করে করবে 4টা cos alpha cos beta হোল স্কয়ার এটাও ভালো অঙ্ক चार्टा कॉस अल्फा माइनस कॉस बीटा एटार होल स्क्वायर प्लस साइन अल्फा माइनस साइन बीटा एटार होल स्क्वायर एटा इक्वल टू मतलब देखा था अबे फोर साइन स्क्वायर अल्फा माइनस बीटा बाई टू এটা দেখাতে হবে তাহলে আমরা এখান থেকে স্টার্ট করছি তাহলে এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি এটাকে দেখাচ্ছি এটা বুঝিয়ে দিচ্ছি আমরা এটা ফোর সাইন স্কয়ার আলফা মাইনাস বিটা বাই টু দেখাতে হবে তাহলে এটা এখানে কস সি মাইনাস কস ডি অ্যাপ্লাই করো কস সি মাইনাস কস ডি অ্যাপ্লাই করলে এখানে কি হবে টু সাইন সি প্লাস ডি বাই টু ইন্টু সাইন ডি মাইনাস সি বাই টু মানে এটা হবে টু সাইন আলফা প্লাস বিটা বাই টু ইন্টু সাইন বিটা মাইনাস আলফা বাই টু এটা হোল স্কোয়ার প্লাস এখানে সাইন আলফা মাইনাস সাইন বিটা মানে সাইন সি মাইনাস সাইন ডি মানে আগে কস হবে মানে এটা টু কস আলফা প্লাস বিটা বাই টু ইন্টু সাইন আলফা মাইনাস বিটা বাই টু এটা হোল স্কোয়ার তাহলে ইকুয়াল টু এটাকে এটা মাইনাস টু সাইন আলফা প্লাস বিটা বাই টু ইন্টু সাইন এটা আলফা মাইনাস বিটা বাই টু এটা হোল স্কোয়ার এটাকে এটা বিটা মাইনাস আলফা বাই টু ছিল এটাকে আমরা আলফা মাইনাস বিটা বাই টু করলাম তাহলে এখানে মাইনাস হবে সেই মাইনাসটা আমরা বাইরে বের করে নিয়েছি প্লাস এটা টু কস আলফা প্লাস বিটা বাই টু ইন্টু সাইন আলফা মাইনাস বিটা বাই টু এটা হোল স্কোয়ার তাহলে এখানে এটাকে স্কোয়ার করলে এটা হবে ফোর সাইন স্কোয়ার আলফা প্লাস বিটা বাই টু ইন্টু সাইন স্কোয়ার আলফা মাইনাস বিটা বাই টু প্লাস এটা ফোর কস স্কোয়ার আলফা প্লাস বিটা বাই টু সাইন ইন্টু সাইন স্কোয়ার আলফা মাইনাস বিটা বাই টু এটা এখান থেকে ফোর সাইন স্কোয়ার আলফা মাইনাস বিটা বাই টু এটা কমন যাবে এখানে আমাদের হলো কস সাইন স্কোয়ার আলফা প্লাস বিটা বাই টু প্লাস এখানে কস স্কোয়ার আলফা প্লাস বিটা বাই টু ইকুয়াল টু এটা ফোর সাইন স্কোয়ার আলফা মাইনাস বিটা বাই টু এটা আমাদের ওয়ান এটাই আমাদের দেখাতে বলেছিল নেক্সট আমরা করব ফাইভ ভাই আমাদের কস টেন ডিগ্রি প্লাস কস একশো দশ ডিগ্রি প্লাস কস একশো তিরিশ ডিগ্রি ইকুয়াল টু জিরো দেখাতে হবে কস
cos 10 degree plus cos x dot degree plus cos 130 degree eta equal to এখানে cos c plus cos d apply করো cos c plus cos d করলে এটা 2 cos c plus d এটা c হচ্ছে এটাকে d হচ্ছে c plus d by 2 into cos c minus d by 2 করলে 110 degree minus 10 degree by 2 plus এটা cos 130 degree এটা হলো তাহলে এটা হয়ে গেল আমাদের 2 cos এটা আমাদের কত 120 ডিগ্রি বাই 2 করলে 60 ডিগ্রি ইনটু এটা cos এটা 100 ডিগ্রি বাই 2 করলে 50 ডিগ্রি প্লাস এটা cos 130 ডিগ্রি ইকুয়াল টু এটা 2 ইনটু cos cos 61 বাই 2 আর এটা cos 50 ডিগ্রি এটা করলাম প্লাস এটাকে আমরা করছি cos 130 ডিগ্রি মানে 2 ইনটু 90 ডিগ্রি মাইনাস 50 ডিগ্রি এটা করতে পারি এটা 2 ক্যান্সেল এটা cos 50 ডিগ্রি এটা হলো আর এখানে তোমরা দেখো এটা 2 ইনটু 90 ডিগ্রি মাইনাস থিটা এই আকারে আছে 2 ইনটু 90 ডিগ্রি মাইনাস থিটা মানে আমাদের সেকেন্ড পাদে পড়ছে দেখবে 2 ইনটু 90 ডিগ্রি মাইনাস থিটা মানে 1 ইনটু 90 2 ইনটু 90 মাইনাস 50 ডিগ্রি মানে আমরা এখানে যাব এটা দ্বিতীয় পাদ আমাদের cos কি মাইনাস মানে মাইনাস হলো 90 ডিগ্রি এটা দুইটা কি আমাদের যুগ্ম সংখ্যা 90 ডিগ্রি আমাদের কি এটা যুগ্ম গুণিত তাহলে cosটা cosই থাকবে আর এটা 50 তাহলে cos 50 ডিগ্রি মাইনাস cos 50 ডিগ্রি মানে 0 নেক্সট আমাদের রোমান রূপে 6 আমাদের এটা দেওয়া আছে তোমার আমাকে দেখাতে হবে sin 85 ডিগ্রি দেখাতে হবে sin 85 ডিগ্রি মাইনাস cos 65 ডিগ্রি cos 65 ডিগ্রি ইকুয়াল টু cos 55 ডিগ্রি এটা দেখাতে হবে তো এটা sin এটা cos তাহলে আমাদের কিছু ফর্মুলা আসবে না আমাদের দুটো কি আমাদের সেম আনতে হবে তাহলে এটাকে আমরা লিখছি এটা cos 55 ডিগ্রি দেখাব আমরা এটা ইকুয়াল লিখছি আমরা sin 85 ডিগ্রি আর মাইনাস cos 65 ডিগ্রি মানে এটা লিখতে পারি এটা 90 ডিগ্রি মাইনাস 25 ডিগ্রি এটা লিখতে পারি ইকুয়াল টু এটা sin 85 ডিগ্রি আর cos 90 ডিগ্রি মানে সেটা মানে কি sin থিটা এটা sin 25 ডিগ্রি এটা হলো এবার এখানে sin c minus sin d apply করো sin c minus sin d মানে কি 2 cos c plus d by 2 2 cos c plus d by 2 into sin c minus d by 2 যেটা 2 cos c plus d by 2 করলে 85 degree plus 25 degree by 2 into sin c minus d by 2 করলে 85 degree minus 25 degree by 2 equal to 2 cos এটা plus এটা করলে আমাদের কত হবে x loss কে দিয়ে ভাগ করলে 55 ইনটু এটা সাইন এটা মানে সেটা করলে 60 60 থেকে 2 60 ডিভাইড বাই 2 করলে 30 ডিগ্রি ইকুয়াল এটা 2 ইনটু সাইন 30 মানে কত 1 বাই 2 ইনটু কস 55 ডিগ্রি ইকুয়াল এটা কস 55 ডিগ্রি এটাই আমাদের দেখাতে হলো নেক্সট আমরা বলবো সাইন 18 ডিগ্রি প্লাস কস 18 ডিগ্রি এটা ইকুয়াল টু আমাদের দেখাতে হবে রুট 2 কস 27 ডিগ্রি নেক্সট সাতেরটা সাইন 18 ডিগ্রি প্লাস কস 18 ডিগ্রি
এটা ইকুয়াল টু এটা সাইন এটা কস আছে আমরা দুটো কি সাইন করব বা দুটো কি কস করব এটা সাইন সাইন 18 ডিগ্রি এটা কি এটা কেবল লিখতে পারি এই হবে সাইন 18 ডিগ্রি মানে সাইন 90 ডিগ্রি মাইনাস 72 ডিগ্রি প্লাস এটা কস 18 ডিগ্রি ইকুয়াল টু এটা সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা এই একরাজ মানে কস থিটা মানে এটা কস 72 ডিগ্রি প্লাস এটা কস 18 ডিগ্রি ইকুয়াল টু কস সি প্লাস কস ডি এটা কি হবে 2 কস সি প্লাস ডি বাই 2 এটা প্লাস এটা বাই 2 করলে 72 ডিগ্রি প্লাস 18 ডিগ্রি বাই 2 ইনটু কস 72 ডিগ্রি মাইনাস 18 ডিগ্রি বাই 2 ইকুয়াল টু এটা 2 কস এটা 45 ডিগ্রি ইনটু এটা কস আমাদের 54 54 বাই 2 করলে এটা 27 ডিগ্রি এটা 2 ইনটু এটা 1 বাই রুট 2 কস 27 ডিগ্রি ইকুয়াল টু এটা রুট 2 কস 27 ডিগ্রি এটাই আমাদের দেখাতে হয়েছিল ঠিক আছে লাগের দাগের হলো এবার নেক্সট আমরা 2 এর দাগের করব দুইয়ের দাগের এক একটা দেখো দুইয়ের দাগের এক আমাদের সাইন 75 ডিগ্রি প্লাস সাইন 15 ডিগ্রি প্লাস সাইন 15 ডিগ্রি বাই এটা সাইন 75 ডিগ্রি মাইনাস সাইন 15 ডিগ্রি এখানে জাস্ট আমরা কি করব সাইন সি প্লাস সাইন ডি এখানে সাইন সি মাইনাস সাইন ডি সাইন সি প্লাস সাইন ডি মানে আগে সাইন তারপরে কস সাইন সি মাইনাস সাইন ডি মানে আগে কস তারপরে সাইন এটা 2 সাইন সি প্লাস ডি বাই 2 করলে 75 ডিগ্রি প্লাস 15 ডিগ্রি বাই 2 আর এটা কস 75 ডিগ্রি মাইনাস 15 ডিগ্রি বাই 2 নিচেরটা আমাদের কি আগে কস হবে 2 কস সি মানে 75 ডিগ্রি প্লাস 15 ডিগ্রি ডি বাই 2 ইনটু সাইন 75 ডিগ্রি মাইনাস 15 ডিগ্রি বাই 2 ইকুয়াল টু এটা 2 ক্যান্সেল এটা সাইন এ প্লাস 75 ডিগ্রি প্লাস 15 ডিগ্রি বাই 2 করলে এটা সাইন 45 ডিগ্রি ইনটু এটা কস 30 ডিগ্রি এটা হবে 75 মাইনাস 15 করলে 60 60 বাই 2 করলে 30 এখানে কস এটা 45 ডিগ্রি আর এটা সাইন 30 ডিগ্রি ইকুয়াল টু সাইন 45 1 বাই রুট 2 এটা রুট 3 বাই 2 এটা আমাদের 1 বাই রুট 2 এটা 1 বাই 2 ইকুয়াল টু এটা 1 বাই রুট 2 1 বাই 2 ক্যান্সেল আর রুট 3 বাই 2 ইন্টু এই 1 বাই 2 টাকে সিম্পলিফাই করলে উপরে 2 গুণ হবে নিচে 1 মানে এটা রুট 3 এটা ক্যান্সেল এটা হলো এক একটা দুই একটা তোমরা নিজেরা করবে হয়ে যাবে কস সি মাইনাস কস ডি উপর অ্যাপ্লাই করবে নিজেরটা সাইন সি প্লাস সাইন ডি অ্যাপ্লাই করবে হয়ে যাবে নেক্সট তিনেরটা দেখো একটা কস একটা সাইন আছে তাহলে একটা সাইনকে আমরা কসে কনভার্ট করব তিনেরটা আমাদের থ্রি আমাদের আছে কস 20 মাইনাস সাইন 20 কস 20 মাইনাস সাইন 20 বাই কস 20 প্লাস সাইন 20 কস 20 প্লাস সাইন 20 এটা তাহলে কস 20 মানে আমাদের কি সাইন 70 এটা লেখা যাবে কস 20 মানে কি 90 ডিগ্রি মানে 70 ডিগ্রি আর কস 90 ডিগ্রি মানে থিটা মানে সাইন থিটা তো এটা কস 20 মানে সাইন 70 মাইনাস এটা সাইন 20 বাই এটা সাইন 70 কস 20 মানে প্লাস এটা সাইন 20 উপরটা সাইন সি মাইনাস সাইন ডি অ্যাপ্লাই করবো মানে আগে কস তারপরে সাইন মানে এটা 2 কস সি প্লাস ডি বাই 2 ইনটু সাইন সি মাইনাস ডি বাই 2 আর নিচেটা আমাদের হবে 2 আগে আমাদের সাইন হবে 2 সাইন সি প্লাস ডি বাই 2 ইনটু সাইন এটা কস হবে ইনটু কস সি মাইনাস ডি বাই 2 ইকুয়াল টু 2 ক্যান্সেল
এখানে এটা 90 ডিগ্রি বাই 2 করলে 45 এটা cos 45 ইনটু এটা sin আমাদের এটা 25 ডিগ্রি হবে এটা 50 50 বাই 2 করলে 25 আর নিচেটার যে sin এটা 45 ডিগ্রি এটা cos 25 ডিগ্রি इक्वल टू इटा वन बाय रूट टू इनटू साइन 25 डिग्री इटा वन बाय रूट टू कॉस 25 डिग्री वन बाय रूट टू कैंसिल साइन 25 डिग्री बाय कॉस 25 डिग्री माने टेन 25 डिग्री नेक्स्ट चार इट्टा तो हमने एक बार करने पांच इट्टा मी कुड़ी दीच्छे देखाते टेन बीटा माइनस अल्फा देखाते এটাই কোটা আমরা লিখতে পারি উপরটা cos c - cos d করলে 2 sin c + d / 2 * sin d - c / 2 তাহলে এটা 2 sin c + d / 2 করলে 2 α + 2 β / 2 * sin d - c / 2 করলে 2 β - 2 α / 2 নিচেরটা আমাদের sin c + sin d মানে 2 sin 2 α + 2 β / 2 * cos 2 अल्फा माइनस 2 बीटा बाय 2 इक्वल डेटा 2 2 কেটে গেল ওপরটা sin এটা আলফা প্লাস বিটা হবে এখানে 2 আলফা প্লাস 2 বিটা বাই 2 করলে আলফা প্লাস বিটা হবে এটা এটা sin এটা বিটা মাইনাস আলফা বাই এটা sin আলফা প্লাস বিটা এটা cos अल्फा माइनस बीटा इक्वल टू एटा कैंसिल कर लो साइन बीटा माइनस अल्फा और एटा कॉस अल्फा माइनस बीटा माने कॉस बीटा माइनस अल्फा एटा लिखा जाए मतलब कॉस ऑफ माइनस थीटा माने कि तुम कॉस थीटा तो मतलब साइन एटा देख लीजिए एटा कॉस अल्फा माइनस बीटा एटा इक्वल टू कॉस माइनस ऑफ बीटा माइनस अल्फा एटा लिखा जाए তাহলে cos অফ মাইনাস থিটা মানে কি cos থিটা মানে এটা cos বিটা মাইনাস আলফা এটা যেহেতু আমাদের cos অফ মাইনাস থিটা ইকুয়াল টু cos থিটা সেজন্য এটাকে আমরা লিখতে পারি তাহলে cos অফ আলফা মাইনাস বিটা মানে cos অফ বিটা মাইনাস আলফা লিখলাম এটা tan অফ tan বিটা মাইনাস আলফা এটা হয়ে গেল নেক্সট এখন আমরা বলবো তিনেরটা নেক্সট হবে তিনেরটা x cos আলফা + y sin আলফা x cos আলফা + y sin আলফা এটা ইকুয়াল টু আমাদের x cos বিটা + y sin বিটা x cos বিটা + y sin বিটা এটা দেওয়া আছে তাহলে আমরা দেখাতে হবে y ইকুয়াল টু x tan আলফা + বিটা / 2 y equal to x tan alpha plus beta by 2 alpha plus beta by 2 এটা আমরা দেখাতে হবে তাহলে এটা ইকুয়াল টু আমাদের এটা দেওয়া আছে আমাদের দেওয়া আছে x equal to x cos alpha plus y sin alpha equal to এটা তাহলে আমরা y গুলোকে বাঁদিকে আনছি আর x টাকে আমরা ডান দিকে নিয়ে যাচ্ছি এটা y sin alpha মাইনাস এটা y sin beta এটা করলাম ইকুয়াল টু x cos beta माइनस एक्स कॉस अल्फा तो माध्यम तक हमने वाई को मन निच्छी तरह टा अभी अभी टा देखा था अभी साइन अल्फा माइनस साइन बीटा इक्वल टू डांड दिखते के एक्स को मन निले कॉस बीटा माइनस कॉस अल्फा रे वाई इक्वल टू हमने पहले लाम कॉस बीटा माइनस कॉस अल्फा बाय साइन अल्फा माइनस साइन बीटा উপরটা cos c - cos d अप्लाई করো cos c - cos d মানে কি 2 sin c + d / 2 * sin d - c / 2 এটা 2 sin
बीटा प्लस अल्फा बाई टू माने सी प्लस डी बाई टू इनटू साइन डी माइनस सी बाई टू माने अल्फा माइनस बीटा बाई टू इनटू एटा साइन सी माइनस साइन डी माने आगे कॉस होगा टू कॉस अल्फा प्लस बीटा बाई टू इनटू साइन अल्फा माइनस बीटा बाई टू साइन अल्फा माइनस बीटा बाई टू साइन अल्फा माइनस बीटा बाई टू कैंसिल टू टू कैंसिल सॉरी এখানে একটা x ছিল এখানে একটা x হবে এটা x ইনটু এটা এটা x হবে তাহলে এটা x ইনটু 2 টু ক্যান্সেল sin α - β/2 sin α - β/2 ক্যান্সেল তাহলে x ইনটু এটা sin / cos মানে tan α + β/2 এটাই আমাদের দেখাতে হলো y = x tan α + β/2 नेक्स्ट আমরা করব চারটা cos α + cos β = 1/3 sin α + sin α + sin β = 1/4 এটা হলে দেখা হচ্ছে tan α + β/2 = 3/4 আমাদের দেয়া আছে cos α + cos β এটা इक्वल टू আমাদের 1/3 sin α + sin β = আমাদের 1 by 4 इतना दिया आजे और देखा तो हमें tan alpha plus beta by 2 equal to 3 by 4 अरे cos alpha plus cos beta equal to 1 था देखा ना हमने cos c plus cos d एक टाइप को चले तो हमें हमारे 2 cos alpha plus beta by 2 into cos दूसरे cos हो गए cos alpha minus beta by 2 इतना equal to 1 था इतना एक नंबर डिलेशन मिला আর আমাদের এটা আমরা sin c plus sin d করছি মানে এটা 2 sin alpha plus beta by 2 into sin সরি এটা cos হবে into cos alpha minus beta by 2 এটা equal to 1 by 4 এটাকে আমরা 2 নম্বর রিলেশন লিখছি তো 1 আর 2 স্কয়ার করে যোগ করলে আমাদের কি হবে দেখো 1 ও 2 বর্গ করে যোগ করে পাই স্কয়ার করে যোগ করলে আমরা কি পাচ্ছি এটা 4 cos স্কয়ার আলফা প্লাস বিটা বাই 2 ইনটু cos স্কয়ার আলফা মাইনাস বিটা বাই 2 ইকুয়াল টু সরি প্লাস দিয়ে এটা এটাকে স্কয়ার করলে এটা 4 sin স্কয়ার আলফা প্লাস বিটা বাই 2 cos ইনটু cos স্কয়ার আলফা মাইনাস बीटा बाय टू एटा इक्वल टू एटा के स्क्वायर कर ले वन बाय नाइन प्लस एटा वन बाय सिक्सटीन एटा के स्क्वायर कर ले वन बाय नाइन एटा के स्क्वायर कर ले वन बाय सिक्सटीन तो एटा इखान देखे देखो फोर कॉस कॉस स्क्वायर अल्फा माइनस बीटा बाय टू एटा कौन जा चल एटा कॉस स्क्वायर अल्फा प्लस बीटा बाय टू tan alpha plus beta by 2 টা মান বের করতে হবে স্কয়ার করে যোগ করা দরকার নেই এটা জাস্ট আমরা এটা করে দিচ্ছি সরি একটু ভুলে গেল জাস্ট আমরা 2 ডিভাইড বাই 1 করলে হয়ে যাবে ঠিক আছে মানে 2 ডিভাইড বাই 1 করে পাই 2 ডিভাইড বাই 1 করলে এটা বাই এটা মানে 2 sin alpha plus beta by 2 cos अल्फा माइनस बीटा बाई टू आइटा टू कॉस अल्फा प्लस बीटा बाई टू इनटू कॉस अल्फा माइनस बीटा बाई टू इटा इक्वल टू वन बाई फोर बाई वन बाई थ्री इटा टू टू कैंसिल कॉस कॉस कैंसिल इटा साइन अल्फा प्लस बीटा बाई टू बाई कॉस अल्फा प्लस बीटा बाई टू माने टेन अल्फा प्लस बीटा बाई टू इक्वल टू इटा के सिंपलीफाई करले तीन टा ऊपर जावे चारटा नीचे माने थ्री बाई फोर तो tan alpha plus beta by 2 equal to 3 by 4 এটাই আমাদের দেখাতে বলেছি ঠিক আছে অতি সংক্ষিপ্ত আমাদের শেষ হলো পরদিন আমরা সংক্ষিপ্ত শুরু করব ওকে টেক কেয়ার টাটা বাই বাই